শ্মশানবাসী, আজ দেখতে যদি বড় বেলা হয়েছে, শ্মশানবাসী গিরে ফিরছে না। একটু অপেক্ষা করে দেখি শ্মশানবাসী গিরে ফেরে কিনা। মামার বরাবর কি দেখিয়া পাগল বাবা বলো মামি এখন নর্তকে এসেছে মামি মামার বরাবর নর্তকে দেখিয়া পাগল হলাম মহেশ্বর মামি। বিশ্বাস করি না তোমার বচন। কোন দেবতার নাম রেখেছে তোমার নাম নারদ মুনি? মিথ্যা ছাড়া তোমার মুখে আমি সত্য নাহি শুনি। কি কথা বলছো মামি? তা শোনো মামি, আমার কথা যদি বিশ্বাস যদি নাই করো মোর এই বুঝতে স্মৃতি বুঝে দাও ওই মামার শীত তোমার বচন যদি সত্যই হয় এই বুঝতে নিতে তোমার মামার শোনে। আমি আর বেশি বিলম্ব করতে চাই না। কল্লাসে দাঁড়াও মামি দাঁড়াও, যাবে তো ঠিক আছে, তুমি যাবে আগে আগে আমি যাব পিছনে পিছনে। বেশ দেবশ্রী, আর যদি মামা যদি জিজ্ঞাসা করে না বলিও মোর নাম মামি। বেশ আমি বলবো না। এবার তো তোমার মামার শোনে আমায় নিয়ে চলো দেবশ্রী। চলো মামি চলো, আমি পিছনে পিছনে যাচ্ছি। আমার নামের আরতে ঋষি, আমি বড় ঝগড়া ভালোবাসি। নামের আরতে ঋষি, ঝগড়া যাতে ভালোবাসি। আমার নামের আরতে ঋষি, ঝগড়া যাতে ভালোবাসি। প্রভু স্বামী নাচিতে দেবপুরে সেটি তোমার জাতিগুলো নাচছে প্রভু। কি বলছো নর্তকী? বলে তোর জাতিগুলো যাবে? আগে নৃত্য করে ভুলা আমার প্রাণ, তারপরে হবে তোমার স্বামীর বিধান। নৃত্য করু অপূর্ব নর্তকী। দোহাই লাগে প্রভু আমাকে পাগল পাগল দোহাই লাগে প্রভু আমাকে পাগল
মজার কারখানা হবে। নারদ কি বলছো নারদ তুমি দূরে যাও নারদ আর একটু পরে বাবা মজার কারখানা হবে। তুহাই লাগে বাবা লোকটিকে ছেড়ে দিও না। দিকে বাবা লোকটিকে ছেড়ে দিও না। আমি বলে অনেক বড় কিছু নাই তো রাজ বৃন্দাবাসী গেছে এই সব বন্ধ কাজ খা ধুতো খাও ভাঙের গড়া বাইরে গেলে যুবক সাথে ঘর আসলে গোড়া গঙ্গা দুর্গা দুর্গাটি বড় আসে আর একটা দিকে স্ত্রী ছেড়ে আসে গঠিলে ঠাকুরা ঘর বাড়ি ও মোর গিরে গিরে দুর্গে শান্ত হো দুর্গে বলি তোরে কার দিচ্ছে নটি বলে গালাগালি নটি নেই বানিয়ার নারী ভাসিয়া তিরপানির দলে বিবাদের মোরামরে যাইতে বলে তাই তো কিন্তু আজ দেখেছিলাম আমি নর্তকীর সঙ্গে সাতটাই যদি বানিয়ারে নারী হয় সত্তর এসে মনে এদা হ পরিচয় শোনো নর্তকী বলেন প্রভু ওর তোর কত দূর কেমন এলে যাবুর এ তোর শ্বশুর শাশুড়ি কে তোর জন্মদাতা পিতা কার কুলে হইলে বিধবা সত্য পরিচয় দাও হে চণ্ডিকার কাছে বেশ প্রভু ও জানি নগরী ঘর পিতা বাচ্চু সদাগর চম্পুলা নগরী ঘর শ্বশুরচাঁদ মহাশয় প্রভু শুনেছি নাকি আপনার সেবক হয় তার কোলে হয়েছি বিধবা প্রভু তোমরা তো তিনি জগতের সার জীবের করো প্রতার জিয়াইর স্বামী কই আমার বলো তোমার স্বামীকে কে মেরেছে আপনার মেয়ে দেবী মনসা প্রভু মনসা তুমি বারে দিচ্ছে মনস্তাপ এই মুহূর্তে সেই কাল নাগিনীকে তুমি করো অবিশ্বাস সত্যি বলেছ দুর্গে আজ আমার অনুষ্ঠিত বিয়ে হে ওই মর্থ লোকে গিয়ে মানবের সঙ্গে বাদ সেজে এই কলঙ্ক সে আমার এই কৈলাস করে তবে আমার অনুষ্ঠিত বিয়ে হলো আমি তাকে ক্ষমা করব না আজ আমার মেয়ে হয়ে কেন মর্থ লোকের দাব এসে এই কৈলাসে দেয় আমার মনস্তাপ মর্থ লোকে মানব উঠবে জল মানবে মনসা আমি গরিব আমি তুমি তো পিতা বলে জন্মদাতা বাপ নাচিনি কেন কোনো মিথ্যা বিশ্বাস বলে তো মরিয়াছি মামি হরা পাপে মিথ্যে কথা বলে মানে দেবতার মাঝে মাগো তুমি তো মেরেছো আমার পতিকে মিথ্যা কথা কও তুমি দেবতারই মাঝে আমি বলি সতী বাড়ি চুপ হইয়া থাক কে মেরেছে তোর গলার প্রতি চোর ধরিস কা আমি বলি সতী বালি এ বলিব আর কি নিজে তো হয়েছে ভাতার ছাড়ি ওই রকম করতে চাই না তোকেও আরি বাবা না বলিও মন্দ আমি বলতে গেলে মাগো তোমার পিছনে লেগে যাবে দ্বন্দ্ব তুমি তোমাকে অসুরে নাশ ঐশ্বরীকে মেরেছে দশবাহুর বলে তোর মতো কে আছে কলঙ্কিনী বাপে আজ চলে ঘরে ওগো মা তুমি কি ভুলে গেছি সেই দিনের কথা কার্তিক দাদার সাথে করতে চেয়েছিলে প্রেম ভালোবাসা মনসা এই দেব সমাগীদের কথাই দেখার সত্যি মনা মনে খন্ধল যদি মা বেটিতেই সমাজে করো যদি না করিবে বন্ধ তবে সমাজে খাবে আমার মুন্ড বলো মানে অর্থ কি তোমার স্বামীকে যে এই প্রতারণা যে মেরেছে তুমি কি প্রমাণ নিয়েছো হ্যাঁ প্রভু প্রমাণ ছাড়া যে আমি বিচার করতে পারবো না আমার কাছে প্রমাণ রয়েছে প্রভু মাগো সেদিনের কথা তোমার মনে নেই মা ইন্দুপুরে ছিলাম মাগো ইন্দ্রের বিদ্যা ধরে সেখান থেকে নিয়ে এলে মাগো সত্যি বন্দি করে মধ্যতে আনিয়া মাগো হে করিলেন বন্দি চিনি আইনা মারিলেন মাগো এই অভাগিনীর প্রতি সত্য কথা কইতে মাগো এতই দেখাও তেজ অতি যত্নে রেখেছি তোমার ওই কাল সরবে লেজ
নারো এই কল সর্পের লেজ তুমি হাতে নাও। বলো মামা। তবে বলছি নারো ওই পদ্মার যত নাগ নাগিনী রয়েছে সকলকে আহ্বান করতে বলো, প্রমাণ করো কোন সর্পের লেজ কাটা রয়েছে। তাই হবে মামা, তাই হবে। মনসা দিদি, তোমার 1600 নাগকে তুমি এই মুহূর্তে স্মরণ করো। আমি পরীক্ষা করে দেখি তো কোন নাগে দর্শন করেছে। কি বলছেন দেবসিনারো? হ্যাঁ। আমি যে পরীক্ষা করতে দেব না। দেবে না? না, আমি পরীক্ষা না করে ছাড়বো না যে। এসো। ছেলে দেখেছো মামা? ছি মাছি, আজ আবার ওর যত কথা মেয়ে হয়ে কেমন মিথ্যা কথা বলে দেব সমাজে, লজ্জা হয় না তো? আজ পিতার সামনে ওই নর্তকী স্বামীকে মেরে আমার সাক্ষাৎ মিথ্যা কথা বলবা, ছি, বড় লজ্জা লাগে মরে। ওগো পিতা, আজ তুমি আমি সমস্ত কথা খুলে বলছি পিতা। তুমি তো আছো পিতা কৈলাসে বড়ই সুখে। ও মর্তদেশে সবাই করে তোমার পূজার প্রচার, কেউ তো করে না আমার পূজার প্রচার। তাই তো মারিয়াছি চাঁদের কুমার, চাঁদের কুমারকে মারিয়া পিতা মনে রাখি সুখ। দিবাদিন দিবারাত কাঁদি পিতা মনে পাইবে। 6 মাস ধরে ছিলাম পিতা ওই বেহুলার ভুরার চতুর্পাশে, চোখ নিদ্রা না হয় পিতা ও মরি উপবাস। বুঝতে পেরেছি মা। ওগো পিতা, সবার মাঝে সতীবালি করুক অঙ্গীকার, তার শ্বশুর আমার হস্তে ফুল জলে দিয়াইবে আমার, তবে তো চেইয়া দিব ওই চাঁদের কুমার। বলো মা নর্তকী, পারবি তোমার শস্য পিতার কাছ থেকে এই মনুষ্যার পদে পুষ্পাঞ্জলি নিয়ে নিতে? যদি পারো তাহলে অবশ্যই তোমার কল্যাণপতিকে তুমি ফিরে পাবে না। বেশ প্রভু, দেবতার মাঝে আমি করিলাম অঙ্গীকার, আমার শ্বশুর পিতার হাতে ফুল জল দেয়াইব একেবার। বেশ বাবু, সবার মাঝে আজ তুমি করেছ অঙ্গীকার, তোমার শ্বশুর আমার হস্তে ফুল জল দিয়াইবে আমার, আপনি চেইয়া দিব চন্দ্রধরের কুমার। মা গো, আগে আমার 6 ভাষাকে প্রাণ ফিরে দিতে হবে মা। আমি তাই করব। মা গো, ওই সাগরে জলে ডুবিয়েছো যতটিকে ধন জন, সেগুলো যে ফিরে দিতে হবে মা। বেশ, আমি সেই সমস্ত আমার আগের মতো করব। মা গো, ওই অকালে মেরেছো ধরন্ত্রী রাজাকে, তার যে প্রাণ ফিরে দিতে হবে মা। অবশ্যই মা, আমি তাও করব। মা গো, আমার স্বামীকে তুমি কোথায় জীবিত করবে মা? আমার নেতাজিদের ঘাটে। নেতুলার ঘাটে দুর্গে ব্যবসী নারো নর্তকী, এবার সকলে মিলে চলো ওই নেতুলার ঘাটে, সেখানেই বালার জীবদান হবে। চলো। আরে চল চল সতী বালি মেথা ধোপির ঘাটে, আরে চল চল, আরে চল চল সতী বালি তেতুলার ঘাটে, আরে চল চল। এবার বালার অস্থি বালি হাতে করে নিল, আরে চল চল সতী বালি তেতুলার ঘাটে, আরে চল চল। এবারে একে একে দেবগণ হাতিতে লাগিল, আরে সরস্বতী বালি নেতা দেবের ঘাটে, আরে চল চল। এবারে একে একে দেবগণ যায় সারি সারি, আরে চল সরস্বতী বালি নেতুলার ঘাটে, আরে চল চল। এবার মধ্যেখানে চলে বৈদ্যা দেবী বিশহরী, আরে চল সরস্বতী বালি নেতুলার ঘাটে, আরে চল চল। এবার কাঠালির পিরক পোতা বসিল ধ্যানে, আরে চল সরস্বতী বালি নেতুলার ঘাটে, আরে চল চল। এবার টোপোলা করিয়ায় অস্থি গুনিবারে লাগে, আরে চল সরস্বতী বালি নেতুলার ঘাটে, আরে চল চল। এবার অস্থি গুনে দেখে পদ্মায় অস্থি হইল কম, আরে চল সরস্বতী বালি নেতুলার ঘাটে, আরে চল চল। এবার কেমনে যে আইব স্বামী অস্থি হইল কম, আরে চল
সরস্বতী বালি নেতুলার ঘাটে আরে চল চল এবার পয়সার দেশে নেতা চিল রূপ ধরে আরে সরস্বতী বালি নেতুলার ঘাটে আরে চল চল এবারে উড়িয়া চলিল পদ্মা সাগরের তীরে আরে সরস্বতী বালি নেতুলার ঘাটে আরে চল চল এবারে আকাশটা উড়াই নেতা চতুর্দিকে চায় আরে চল সরস্বতী বালি নেতুলার ঘাটে আরে চল চল এবারে একে একে রাঘব আর ভাসিয়া বেড়ায় আরে চল সরস্বতী বালি নেতুলার ঘাটে আরে চল চল এবারে রক্ষে বেঁধে রাঘব বন্দি করে নিল আরে চল